I could tell by your smile you hadn't been with a good girl like me in a while. আমি এখানে নিয়েছি, নো দিতে পারেন কিনে। এখানে যেটা আছে সেটা হচ্ছে তুলসী, আপনি নিতে পারেন, বা এই রাম তুলসী, কৃষ্ণা তুলসী আমাদের রাষ্ট্রীয় ঔষধি হিসাবে দেবেন। আর এটা খুবই উপকারী, এটা একটু তিতো দেবো। সেটা হচ্ছে এরকম 2 ইঞ্চি মতো দারচিনি। এটা দেবো সেটা হলো আদা। আমি 2 ইঞ্চি মতো আদাকে টুকরো করে আমি যেটা দেব সেটা হলো হলুদ। এটা আমার গাছের ওপর আমি যেটা দেব সেটা হলো গুড়। আমি এতটা ব্যবহার করবেন না, আমি এখানে গুড়। বন্ধুরা, দৈনন্দিন জীবনে বেঁচে থাকতে গেলে আমাদের সুষম খাদ্যর খুব প্রয়োজন, আর আমরা যেটা প্রতিনিয়ত করে চলেছি। সুষম খাদ্যাভ্যাসে আমরা বাহ্যিক শক্তিটা পেয়ে যাই, কিন্তু আমাদের অন্তর্নিহিত শক্তিটার ব্যাপারে আমরা কেউ চিন্তা করি না। যে বর্তমান পরিস্থিতির সম্মুখীন আজ আমরা, তাতে অন্তর্নিহিত শক্তিটা বৃদ্ধি করা আমাদের খুবই প্রয়োজন, যা এই সমস্ত সহজপাচ্য প্রাকৃতিক উপাদানের মধ্যেই আমরা পেয়ে যাই। আর বন্ধুরা, এগুলো যদি আমাদের হাতের কাছেই থাকে, কেন আমরা সেগুলো কাজে লাগাবো না? আর আসুন আমরা এগুলো দিয়েই তৈরি করি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়ানোর জন্য নতুন একটা কাড়া। আমি চৈতালি গার্ডেনিং অ্যান্ড ক্রাফটিং চ্যানেল থেকে। এটা করতে গেলে যে যে জিনিসগুলো লাগবে সেগুলো আমি বলছি। প্রথমে আমি এরকম একটা পাত্রে 1 লিটার জল নিয়েছি, এটা গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এরপর যেগুলো লাগবে আমি দেখাচ্ছি আপনাদের। প্রথমে যেটা আমি এখানে নিয়েছি কিছু তেজপাতা। এটা আমার গাছের, তাই আমি কাঁচা দিচ্ছি। আপনাদের গাছের না থাকলে শুকনো দিতে পারেন কিনে। আমি এই তেজপাতাটা জলে ফেলে দেবো। তারপরে যেটা দেবো এটা হচ্ছে পুদিনা। আমি পুদিনাটা এখানে জলে দিয়ে দেব। পুদিনাটা দিলাম। এখানে যেটা আছে সেটা হচ্ছে তুলসী। আপনারা তো তুলসীর গুণ জানেন কত, তাই তুলসীটা দিচ্ছি। 2 রকমের তুলসী নিয়েছি। আপনারা যত ধরনের পারেন তুলসী নিতে পারেন, বা এই রাম তুলসী, কৃষ্ণা তুলসী বা সাদা তুলসী যেটাও ব্যবহার করতে পারেন। আপনাদের কাছে যেটা থাকবে সেটাই দিতে পারেন। এখানে তুলসীটা দিয়ে দিলাম। এরপরে যেটা করব সেটা হলো, এটা হচ্ছে গুলঞ্চ বা গুলই, যেটা আমাদের রাষ্ট্রীয় ঔষধি হিসাবে গাছ হিসাবে স্বীকৃতি পেয়েছে। আর এটাকে অমৃত বলা হয়, আয়ুর্বেদিকের ভাষায় এটাকে অমৃত বলা হয়। এইটা এখানে দিয়ে দিলাম। আমি এখানে 4টে পাতা নিয়েছি। আপনাদের থাকলে দেবেন, না থাকলে আপনারা নাও দিতে পারেন। এটা একটু তিতো ধরনের, তাই আপনারা দেবেন। আর এটা খুবই উপকারী, এটা একটু তিতো। আর এখানে যেটা নিয়েছি সেটা হচ্ছে লেমন গ্রাস। লেমন গ্রাসটা দিয়ে দিলাম। এরপরে যেটা দেবো সেটা হচ্ছে এরকম 2 ইঞ্চি মতো দারচিনি। খুব বেশি দেবো না, আমরা 2 ইঞ্চি মতো দারচিনি দেবো। এগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপরে যেটা দেবো সেটা হলো লবঙ্গ। আমি এখানে 1 লিটার জলে 4টে লবঙ্গ দিলাম। এরপর যেটা দেব সেটা হলো আদা। আমি 2 ইঞ্চি মতো আদাকে টুকরো করে একটু থেতো করে নিয়েছি। আদাটা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে আমি যেটা দেব সেটা হলো হলুদ। এটা আমার গাছের হলুদ কাঁচা, এটাকেও 2 ইঞ্চি ছিল, এটাকে থেতো করে নিয়েছি। আপনারা যদি কাঁচা হলুদ না পান, ঘরের গুঁড়ো হলুদই 1 চামচ মতো এখানে ব্যবহার করতে পারেন। এর সাথে যেটা দিতে হবে সেটা হলো গোলমরিচ। আমি এখানে এই কয়েকটা গোলমরিচ নিয়েছি, আর এটা গোটাই দিচ্ছি, কারণ বাচ্চাদের দিলে গোলমরিচটা গোটা দেওয়াই ভালো। আর যদি বড়রা খায় গোটা গোটাই দিয়ে দেবেন। বড়রা খেলে তাহলে আপনারা একটু থেতো করে দেবেন। এটা আমার অনেকক্ষণ ধরে ফুটতে দিতে হবে। এখন এটা ফুটতে শুরু করেছে। এর উপর আমি যেটা দেব সেটা হলো গুড়। আমি এতটা গুড় দেবো, যাদের সুগার আছে তারা মিষ্টি গুড় দেবেন না। এখানে চিনিটা মোটেই চলবে না, গুড় তারা ব্যবহার করবেন না। আমি এখানে গুড়টা দিয়ে দেব। আপনারা যদি ভাবেন যে এতে একটু চা পাতা দেবো, আপনারা চা পাতাও দিতে পারেন, নাও দিতে পারেন। এইভাবে এটাকে ফুটতে দিতে হবে। আর এটা
ফুটতে ফুটতে প্রায় 4 ভাগের 3 ভাগ থাকবে, সেই সময় এটাকে আমাদের ঢেলে নিতে হবে। এখানে গুড়ের বদলে আপনারা মধু ব্যবহার করতে পারেন। যারা মধু খেতে চান গুড়টা না দিয়ে, তারা কাড়াটাকে নামিয়ে তখন এতে মধু দিতে পারেন। 1 কাপেতে আপনারা পরিমাণ মতো মধু দিয়ে এটা খেতে পারেন। এটা এইভাবে ফুটতে দিতে হবে। দেখুন আস্তে আস্তে এটা চায়ের লিকারের মতো কালার চলে আসছে। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তার সাথে বজ্রপাত। আমি এই সময় এটা করতে নিয়েছি আপনাদেরই জন্য। যারা জানেন তারা বাড়িতে করে আপনারা ব্যবহার করুন, আপনারা খান, এটা সবাইকে খাওয়ান। বাচ্চাদের 2 চামচ করে দেবেন, দিনে 3 বার করে খেতে থাকুন। আর যারা জানেন না তারা এটা দেখুন, ভালো করে দেখে আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করুন, তৈরি করে আপনারা খেতে থাকুন। কারণ আমাদের বর্তমান সরকার এবং আয়ুর্বেদিক ভবন থেকে এটা বলা হয়েছে যে যেন প্রত্যেকটা মানুষ করে খায়। এই কাড়াটা সর্দি, কাশি, জ্বর, গায়ে ব্যথা, গলা ব্যথা এগুলোর খুব উপকার। এই কাড়াটা খেলে খুব উপকার পাবেন। আমি এখানে ছাঁকতে থাকছি কাপে। আর আমি একটা আপনাদের খুব ভালো খবর জানাই। আজকে হচ্ছে 2020 21শে জুলাই। এই ঠিক আজকের দিনেই 2019-এর 21শে জুলাই আমি প্রথম ইউটিউব চ্যানেল শুরু করি। আজকে আমার 1 বছর পূর্ণ হলো। তাই আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার পাশে এখনো পর্যন্ত রয়েছেন আর আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে আপনারা ছেঁকে নেবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার পাশে যেভাবে রয়েছেন আপনারা সেইভাবে আমার পাশে থাকুন, এটা আমি চাই। আর আপনাদের আবার বলি অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে আপনারা নিয়ে খেতে থাকবেন দিনে 3 বার করে। আপনারা বেশি করে একটু করে রাখবেন, দিনে 3 বার করে খাবেন, 2 বারও খেতে পারেন, কিন্তু খাবেন আপনারা। আপনারা ভালো থাকবেন আর আমরা চাই আমরা সবাই ভালো থাকি। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ লাগান, পরিবেশকে ভালো রাখুন। নমস্কার।